হ্যাঁ মতি ভাইয়ের মাছ কি গর্তে নাকি? বড় আব্বার মাছ ধরছে আর বড় আব্বার ছাকনা করছে ভাইস্তি। আমার জিল্লার মামা এই মুহূর্তে একটা মাছ ধরেছে, পাশে তার ভাইস্তি ছোট পিচ্চি সেই ছেলে ছাকনাও দারুণ ক্যাচিং। আমার মনে হয় একজন বড় দক্ষ শিকারী এমন ক্যাচিং করতে পারে না। ওই পাড় উসমান ভাই একটা মাছ হিট করেছে। ওই পাড়ে উসমান ভাই একটা মাছ হিট করেছে। দেখা যাক কি মাছ। উসমান ভাই খুব চেষ্টাতে আছে মাছটাকে তোলার জন্য। উঠে গেছে একেবারে কালীবাউস। হ্যাঁ কালীবাউস। হ্যাঁ ওই পাড়ে পশ্চিম পাড় আরেকটি মাছ হিট হয়েছে, সুদক্ষ শিকারী। দেখা যাক। এখন পর্যন্ত মাছটি তুলতে পারে নাই, খেলা চলছে। দেখা যাক। হ্যাঁ মৃগেল মাছ, হ্যাঁ মৃগেল মাছ ক্যাচিং হয়ে গেল। এই মুহূর্তে আরেকটি মাছ ওখানে হিট হয়েছে। দেখা যাক, একবার টেনে হেসড়ে মাছটা নিয়ে আসছে। খেলানোর কোনো সুযোগ নেই, ছোট মাছ যত তুলে নেওয়া যায়। হ্যাঁ ছোট্ট লচি মাছের পোনা উঠে গেল। হ্যাঁ এই আরেকটি মাছ ওই পারে মিটিং হয়ে গেল। ওই পাশে আরেকটি মাছ ছোট, হ্যাঁ জাম্পের পরে ক্যাচিং। হ্যাঁ ওখানে একটি মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ। ছোট মাছ ক্যাচিং হয়ে গেল। চারিদিক দুই পাড়ে মাছ মারা চলছে। এটা পশ্চিম পাড়, এটা পূর্ব পাড়। এই মুহূর্তে এখানে আরেকটি মাছ রয়েছে আমার রবিউল মামা, সুন্দর সাইজের মাছ মনে হচ্ছে। হ্যাঁ ও দারুণ সাইজের মাছ মনে হচ্ছে, দেখা যায়নি কি মাছ, তবে একটু সুন্দর সাইজের মাছ মনে হতে পারে। দুর্ভাগ্যজনক হলেও মাছটা ছুটে গেল।
মাছটা একটু হয়তো উঠলে পরে দেখা যেত কি মাছ। হ্যাঁ, এই পড়তে আমার আলম ভাই একটি মাছ ধরেছে। হ্যাঁ, সুন্দরভাবে খেলছে মাছটা, সুন্দরভাবে খেলছে মাছটা। আলম ভাই একটা মাছ ধরেছে, মাছটা ছাকনা করার জন্য রেডি। এখন দেখা যায়নি মাছটা কি মাছ। ছোট মাছ হলেও খুব শক্তিশালী মাছ মনে হচ্ছে। হ্যাঁ, মৃগেল সাইজের মৃগেল মাছ। ওই পারে হ্যাঁ, পাশে আরেকটি মিঠুন চক্রবর্তী একটা মাছ হিট করেছে। সেই ছোট্ট পিচ্ছি ক্যাচিং ম্যান, সুপারহিট ক্যাচিং ম্যান। একটা দক্ষ ক্যাচিং ম্যানও এত সুন্দর মনে হয় পারে না, যে ছোট্ট বাচ্চা ক্যাচিং ম্যান ক্যাচ করছে, নেট দিয়ে এসে মাছ তুলছে, এটা ধারণা করা যায় না। আপনারা দেখেন ও কীভাবে মাছটা নেটিং করে, এটা সত্যি আশ্চর্যজনক যে অতটুকু ছেলে যে ক্যাচিং মাছটা করছে, এটাই অনেক। সে ছোট্ট ছেলে ছাকনা নিয়ে অপেক্ষা করছে। দেখেন কি দারুণভাবে সে নেটিং করলো, আশ্চর্য। তাকে ধন্যবাদ।